আচ্ছা বাকেট কোনটা, এটা কে কে পারে? ঠিক আছে, এই বাকেটটা কত সাইজ? হ্যাঁ এটা জানো না, এটা তো 3.3 আমরা বলি 3.3 অর্থাৎ 2 পয়েন্টের বাকেট আছে, 2.5 আছে, 3 আছে, 4.5 আছে, 5 আছে, 7 আছে, 11 আছে, 9 আছে, তাই না? এগুলো আমরা শিখবো কিভাবে, মানে জানবো কিভাবে লেখা লাগবে, মানে চোখ দিয়ে দেখতে হবে। প্রাইভেট কার যারা চালায় এরা কি করে মজা দেখতে পারে না, এরা এমনি গাড়ি চালাইতে। হ্যাঁ, যেমন দুইটা দিকে মিরর আছে, ইন্টারনাল মিরর আছে। ও ইন্টার মিররও লাগে না, তাহলে গুলির মতো ছুটে চলে যাচ্ছে, সব শিখতে হবে আস্তে আস্তে। বোঝা গেছে? দেখলে বোঝা যাবে। এর থেকে একটু বড় যেটা 4.5 বা 5, ঠিক আছে, আনুমানিক। আমি নেক্সট ডেতে কিন্তু কোনটার কত ইনকাম, কোন গাড়িতে কত আয় করা যায়, কিভাবে আয় করা যায়, এগুলো আমি বুঝবো। বোম কোনটা, বোম কয়টা, কোনটা? এটা হচ্ছে 3 বোম, মানে এটা কিন্তু স্লাইড বোমের গাড়ি। অনেক সময় এই সেকেন্ড বোমটা কিন্তু থাকে না, মানে এই বোমটা মাঝের বোমটা থাকে না, একটা থাকে, দুইটা থাকে, ফার্স্ট বোম আর সেকেন্ড বোম। আচ্ছা এখানে আমাদের ব্যাটারি কোন জায়গায় থাকে সেটা আমাদের দেখাও তুমি, খুলে দেখাও তুমি, খুলে দেখাও, ব্যাটারি দেখাও, যাও চল যাও ভাইপো, ব্যাটারি দেখো আমার। হ্যাঁ দেখাও, ব্যাটারি দেখাও, ব্যাটারি কোন জায়গায়? আচ্ছা ব্যাটারি কানেকশন গুলো দেখি তো, হ্যাঁ হ্যাঁ কানেকশন গুলো সব দেখ। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে ব্যাটারি লাগাই দাও। লাঠি কেন তোমার, কি জাদুর লাঠি নাকি? ওই আমাদের খাজুরা বাজারে একটা হোটেল আছে, ইমরান হোটেল, ওই যেখানে ওই হোটেলে ওর কাছে একটা লাঠি আছে। 3 বছর আগে যখন হোটেলটা করেছে আমার কয় মামুন ভাই এই লাঠিটা নিয়ে আসছে, এটা জাদুর লাঠি, অমুক হুজুরের কাছে। আচ্ছা আমার একটু দেখাতে হবে যে হাইড্রোলিক পাইপটা, যেটা লেভেল পাইপ আমরা বলি, লেভেল পাইপ দেখি যেটা দিয়ে লেভেল আছে কিনা, সেটা কোথায়? সবাই দাও, সবাই দেখাও, দেখো এখন এখানে লেভেলটা আবার আমার ভিডিও করে, আমি এই ছেলেটারে পারলাম না, আমি বললাম যে আমার ফ্রন্ট ভিডিও আসতো মাঝামাঝি থাকি লেভেল ঠিক আছে। এখানে লেভেলটা, হ্যাঁ হাইড্রোলিক লেভেলটা দেখতে হবে কিভাবে। এখানে লেভেলে আসছে যে আমাদের এই যে লেভেলটা, এই লেভেলের মাঝামাঝি থাকলে হাইড্রোলিক লেভেলটা ওকে, এটা একটু কম আছে। ওই আমার কথা বুঝতে হবে, হাইড্রোলিক লেভেল মাঝামাঝি থাকলে কি ঠিক আছে ওকে। যদি এই সবাই শোনো, হাইড্রোলিক লেভেলে যদি উপরে থাকে, উপরে চলে গেছে এই পাইপের উপরে, বাইরে পাইপ থাকে না, যদি হাইড্রোলিক বেশি হয়ে যায় যদি পাইপ দিয়ে হবে টাস করে পাইপটা গেল। আবার হাইড্রোলিক লেভেলের এই পর্যন্ত লেভেল আসে গাড়ি চালানো যাবে, কিন্তু যদি লেভেলে হাইড্রোলিক মানে না থাকে হাইড্রোলিক, তাহলে হাইড্রোলিক পাম্প মারতে হবে। পাম্প মারে 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকা একবারে নগদ। মানে এই জিনিসটা কি ইম্পর্টেন্ট না? ইম্পর্টেন্ট তো। হ্যাঁ আর এয়ার ফিল্টার, হ্যাঁ এয়ার ফিল্টারগুলো ইমামের কাছে সরে দাও। এয়ার ফিল্টারগুলো ইমামের কাছে দেখতে হবে, এয়ার ফিল্টার, মোবিল ফিল্টার, তারপরে ডিজেল ফিল্টার, ডিজেল ফিল্টার যা ফুয়েল ফিল্টার বলে, এই জিনিসগুলো, এগুলো এই ছোটো ছোটো জিনিসগুলো, এগুলো আমার বলতে হবে কেন, আমার বলার কি আছে। এটা কি ওইটা হলো সেই গিরিশ গানের মাথা, ওই পুরোর মধ্যে কেন এটা কি রাখার জায়গা? ধরো বাদ না, ওটার একটা ভ্যালু আছে, ওটা 1 টাকা হলে ওটা আমার, ঠিক আছে। আচ্ছা ভিডিও বন্ধ করো।